ধর তো আমাদের সামনে একটি টিভি দেখতে পাচ্ছেন। টিভিটি যে কোনো চ্যানেল পাল্টালে এরকম শব্দ করে। তো এটি কিভাবে সমাধান করতে হয় সেটি নিয়ে আজকের ভিডিওটি। তো আপনারা প্রতিটি চ্যানেলই লক্ষ্য করলে দেখবেন শো করছে, অটো বিজি আছে, এখানে ডিকেও করে নিই। তাহলে এটি আমরা কিভাবে সমাধান করব এটি সম্পর্কে আজকে টিউটোরিয়ালে বিস্তারিত বুঝাবো। আর যারা পূর্বে আমাদের ভিডিওগুলো দেখেছেন তাদের প্রতি অনুরোধ রইল প্রতিটি ভিডিও দেখে আপনারা কি করে মন্তব্য করে যাবেন। তো কথা না বলে কাজ শুরু করে দিচ্ছি। তো আমাদের যেহেতু এটি চ্যানেল সংক্রান্ত সমস্যা, চ্যানেলে দৌড়ে ঠিকই কিন্তু চ্যানেলে কোনো প্রকার সাউন্ড আসে না। তো এটির জন্য আমরা আমাদের চ্যানেল বক্সের যেই সাইড পার্টস আছে এগুলোর দেখব। এটি অনেক সময় পিএফ থেকে ত্রুটি হয়। তো অরিজিনাল টিভির ক্ষেত্রে এটি বেশিরভাগই অরিজিনাল টিভির ক্ষেত্রে আমাদের অরিজিনাল টিভিতে বেশিরভাগই এই সমস্যাটি হয় আমাদের এই আয়ক কয়েল এটির জন্য। তো আমরা সরাসরি কোনো কাজ না করে এটি পাল্টে দিয়ে দেখব। যদি সমস্যার সমাধান হয় তাহলে আমরা অন্য কোনো ঘাটাঘাটি করব না। আর যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে আমরা এই সমস্ত চ্যানেলের সাইডে যেই পিএফগুলো আছে এই সমস্ত পিএফগুলো পাল্টে দেখব। তাহলে আমাদের চ্যানেল সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো আমরা পিএফটি পাল্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এটি সম্পূর্ণ জ্বালা খুললে নতুন আরেকটি কয়েল লাগিয়ে দেব। খুলে নিয়েছি এবং আরেকটি লাগিয়ে দেব। তো আমি এটা লাগিয়ে দেব। আমরা এটি যেভাবে খুলেছি সেম ওইভাবে পিন মিলিয়ে লাগিয়ে নেব। ঢুকিয়ে আমাদের লম্বা যে দুটি ঠ্যাং বডি এটি ভেঙে দেব। তাহলে এটি সহজে পড়বে না এবং আমাদের জ্বালতে সুবিধা হবে। তো আমরা এটি তাতাল দিয়ে জেলে দেব। জেলে নিয়েছি। এখন আমরা টিভিটি পূর্বের মতো লাইন দিয়ে চেক করব। লাইন দেওয়ার পর আমাদের টিভিটি এখন সাউন্ড আসছে। তো আপনারা চাইলে এইভাবে এই সমস্যাগুলো সমাধান করতে পারেন। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোন টাইপের ভিডিও চাচ্ছেন কমেন্টে নক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।